খাচ্ছে, এই যে কীভাবে খাচ্ছে। জ্যাকে দিকে আয়, জ্যাকে আয়, জ্যাকে আয়। এই যে এটার নাম কি, এটার নাম দেওয়া হয়নি, এটা বাইরের বিড়াল। এই যে খাচ্ছে, ঘরে ঢোকে না, জানলার মধ্যে খাচ্ছে। এই যে সে খাচ্ছে। নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে সে এই যে নিচে, এই যে নিচে খাচ্ছে, সে নিচে খাচ্ছে। এই গায় জনি, সে বাইরের বিড়াল, আমাদের বাসায় পোষ মানে না, সে নিচে খাচ্ছে। যে ময়লা আসছে, আমাদের জ্যাকেট তো ওইদিকে আছে। আয় আয়, দেখে দিকে আয়। সে বাইরের বিড়াল বসে বসে খাচ্ছে আমাদের ঘরে। সে বাইরের বিড়াল, আর আমাদের জ্যাকি ওখানে বসে, জ্যাকে দিকে আয়। এটা বাইরের বিড়াল, পোষ মানে না এখনো, আস্তে আস্তে আসতেছে, একটু একটু করে খাচ্ছে, একটু একটু করে সে খাচ্ছে। আমি নিচ থেকে অনেক জানলার পাশ দিয়ে ভিডিও করতেছি, সে একটু একটু করে খাচ্ছে। তাকে রুই মাছের মাথা কাটনা দেওয়া হয়েছে, দেখে একটা তেলাপিয়া মাছ খায় ওইদিকে থেকে। জ্যাকি আয়, জ্যাকি ওইদিকে বসে আছে। এখানে এটা নতুন বিড়াল, জানলাতে ঘরে ঢোকে না, ভয় পায়, জানলাতে বসে বসে খায় আর নিচে নেমে যায়। তাকে খাওয়াচ্ছি, সে খাওয়া শেষ। তাকে এক বাটি মাছের কাটনা দেওয়া হয়েছে, সেগুলো সে খাচ্ছে। এরা হলো মেহমান, বাজার থেকে আসে মেহমান। কি শেষ? শেষ তোমাকে জ্যাকির, জ্যাকির যেটা অবশিষ্ট ছিল মাথা, সেটা জ্যাকির মাথাটাকে দিয়ে দিচ্ছে ওকে। জ্যাকি আর খাবে না, জ্যাকিও দুই পাশে বসে বসে গাছ উঠে যাচ্ছে। সে জানলা আসে, এই টাকা সে জানলাতে বসে বসে খাচ্ছে। এটা বাইরের বিড়াল। জ্যাকি আয়, আয় জ্যাকি আয়। জ্যাকি আসে না, জ্যাকি বসে বসে আছে। সে ফিশ খাচ্ছে, তাকে কাছ থেকে ভিডিও করতেছি। মাও মাও, কীভাবে সে খাচ্ছে, এই জানলা দিয়া। সে জানলা দিয়া খাচ্ছে। আমাদের যে কেউ ওই পাশে বসে আছে মেশিনে, ওইদিকে কাপড় চোরটা, এদিকে ফিশ, ওইদিকে একবারে ফিশ, এইদিকে খাচ্ছে। জ্যাকি, এটার নাম নতুন বিড়াল।